করে চলে এসেছি। আজকে একটু বেরোনোর আছে, বলেছিলাম বেরোবো, তো বেরোচ্ছি, সত্যিই বেরোচ্ছি। আছে সেই জন্য তাড়াতাড়ি খেয়ে নেব। যে সয়াবিনের পকোড়া আছে, উচ্ছে ভাজা, যেটা আমি হাফছি। বেজে গেছে এখন 3:30, বেশি 3:35 বেজে গেছে, তাড়াতাড়ি হয়ে গেছে। আর দেখছি যে আমাদের গাড়ি স্টার্ট হচ্ছে না, তো সেই কারণের জন্য এখন হচ্ছে নতুন রান্নাটা, যেটা আমরা দেখতে পছন্দ হয়ে গেল এই বাঘটা। ওর একটা বেল্ট নেওয়ার ছিল, আগের দিন এসেছিলাম তখন বললাম বেল্টটা নিয়ে নাও, তখন নিল না, এখন বলছে। গুড মর্নিং এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু দ্য চ্যানেল কালারফুল ড্রিমস। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে আমি এসেছি গুড মর্নিং বলতে। তো আজকে তো স্যাটারডে, তোমরা সবাই জানো স্যাটারডে মানেই একটা এই ছুটি ছুটি একটা আমেজ, কিন্তু আমার নেই, আমার মানে আজকে নেই, বাট কালকে আমার অফিসে কাজ আছে। তো কালকে কি আর করবো, কাজ করতেই হবে। বাট আজকে উঠে গেছি, আজকে সেই একই রুটিনেই ঘুম তো ভেঙেই যায়। তো এখন বাজে হচ্ছে 8:15, ঘুম ভেঙেই গেছে, অনেকক্ষণই ভেঙে গেছে। উঠে গেছি, উঠে ফ্রেশ হয়ে এই কফি নিয়ে একটু ব্রেড নিয়ে এবার বসেছি। তো মানে বসবো, আসলে বসা হয়নি এখনো। আজকে প্ল্যান এটাই, খাবার আর কি কিছু, তাই নাকি, তাই না? তো এই হচ্ছে ব্যাপার। ও উঠে গেছে। তারপরে এত গরম পড়েছে, বাপরে বাপ, পারাই যাচ্ছে না। মানে আজকে ওয়েদারটা কেমন একটা করে রেখেছে, একটু ক্লাউডি, একটু রোদ, এই হচ্ছে। গরমটাও বেশি। হ্যাঁ, সেই জন্য গরমটাও বেশি, যেহেতু ক্লাউডি হয়ে রয়েছে। তো এই হচ্ছে ব্যাপার। আজকের দিনটা এইভাবে স্টার্ট করছি। যা যা করবো সবই তো শেয়ার করবো, সবই দেখাই তোমাদেরকে, সবই শেয়ার করি। ইনকেস যদি কোথাও যাওয়া হয় সেটাও দেখতে পাবে। বাট দেখা যাক, উইদাউট এনি ফার্দার এডু আজকে দিনটা স্টার্ট করছি। যা যা করবো সবই শেয়ার করব। আর কি, ব্লগটা কিন্তু পুরো দেখতে হবে, স্কিপ করলে চলবে না। সবার সঙ্গে শেয়ার করতে হবে, সবার কাছে পৌঁছে দিতে হবে। আর কি, একটু কমিউনিটিটা গ্রো করতে হেল্প করতে হবে। আর আর এইটুকুই জাস্ট তোমাদের কাছে আমার, বা আমাদের বলতে পারো রাদার, একটা রিকোয়েস্ট। তো চলো দেখতে থাকো আজকের ব্লগটা। আজকের আমাদের ব্রেকফাস্ট ব্রেড বাটার। নাও চলে এসো। আর কফি খাবে তো? কফির সাথেই ভালো লাগে বলো। চলো তাহলে আজকে ব্রেকফাস্ট আজকে সেরে নেওয়া যাক। ব্রেড বাটার সুন্দরই লাগছে আজকে। এটা এটা ব্রিটানিয়ার ব্রেডটা যেটা আমরা নিয়েছিলাম। তো এটা বেশ খেতেও খুব ভালো, আর এটার কোয়ালিটি এত ভালো যে সত্যি খেতেও ভালো লাগে। অন্যগুলোতে এত মানে হোয়াইট ব্রেড যেগুলো হয় সেগুলোতে এত বেশি থাকে না, মানে কেমন একটা ভেঙে ভেঙে ছেড়ে ছেড়ে যায়। বাট এটার ব্যাপারটাই আলাদা, এটা পুরো একদম ইনট্যাক্ট থাকে ব্যাপারটা। চলো তাড়াতাড়ি খাওয়া যায়। চলে এসেছি, আজকে একটু বেরোনোর আছে, বলেছিলাম বেরোবো, তো বেরোচ্ছি, সত্যিই বেরোচ্ছি। মানে আসলে ডিসাইডেড ছিল না, ঠিক আছে? তো ওই জন্যই বলছিলাম যে দেখি বেরোই কি বেরোই না, দেখি বেরোই কি বেরোই না, তো এইসব চলছিল। তো যাই হোক, বেরোবো একটু পরেই। তোমরা তো দেখতেই পাবে কোথায় যাচ্ছি না যাচ্ছি, কি করছি না করছি, সবই দেখতেই হবে। এখন তাড়াতাড়ি একটু খেয়ে নেবো, খেয়ে নিয়েই বেরোবো। কারণ না খেয়ে বেরোলে না আবার খাওয়ার টাইমটা বড্ড এদিক ওদিক হয়ে যাবে। তো এখন আর লেট করবো না, খাওয়াটা আগে কমপ্লিট করে নেবো, দেন আরামসে রেডি হয়ে বেরিয়ে পড়বো দুজন মিলে। চলো দেখতে থাকো। আছে সেই জন্য তাড়াতাড়ি খেয়ে নেব। যে সয়াবিনের পকোড়া আছে, উচ্ছে ভাজা, যেটা আমি হাফ অলরেডি খেয়ে নিয়েছি, শুধুই মাছ ভাজাও আছে, পটল আলুর তরকারি, পটলের সিজন তাই পটল আলুর তরকারি, আর কুলের আচার যেটা দুর্গাপুর থেকে আনা হয়েছিল, আর এখানে মাছের ঝোল। চলো খেয়ে নিই। মানুষ বেরোনোর কথা ছিল হচ্ছে দুপুর 2:30টার মধ্যে, ঠিক আছে? এখন বাজে হচ্ছে 3:30। 1 ঘন্টা ধরে সাজছে। একদম বাজে কথা বলো না, মনে হয় 1 ঘন্টা ধরে মোটেও সাজিনি। কিরকম করে রেখেছে, এমন ভোলা ভালা, ঠিক আছে? কেন ভাজা মাছ দিয়ে দিয়ে দাও। অনেকদিন পরে সেই সুগারের একটা গ্রিন কালারের কাজল কিনেছিলাম, তুমি কিনে দিয়েছিলে, সেটা আজকে লাগাচ্ছি একটু, মানে যদিও উঠে যাবে তো গরমে। তাই লাগানো দরকার কি? কেনারই বা কি দরকার? অবশ্যই, আমার ফার্স্ট প্রশ্নটা ওটাই ছিল। ই মা, ভেঙে গেল। ই মা, এগুলো না এই জন্যই ভালো লাগে না। পড়েছি, বেজে গেছে এখন 3:30, বেশি 3:35 বেজে গেছে, তাড়াতাড়ি হয়ে গেছে। আর মানে তাড়াতাড়ি মানে আমার কম্পারেটিভলি তাড়াতাড়ি হয়েছে। ও আমাকে বলেছিল 2:30টায় বেরোতে, প্রচণ্ড রোদ বাইরে, তো সেই জন্য একটু দেরি করছিলাম। গ্রিন আইস কাজলটা পরেছি, জানিও তো কেমন লাগছে। তো চলো বাইরে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। এই যে উনি
চলো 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 চলো, আর দেরি করা যাবে না। এত গরম, তাই জন্য চুলে ঝুটি করেই নিয়েছি। তাছাড়া রাস্তায় প্রচন্ড গরম লাগবে আরো। এসে দেখছি যে আমাদের গাড়ি স্টার্ট হচ্ছে না, তো সেই কারণের জন্য এখন আমাদের সব গেল, কোথায় যাব কিনা। এখানে এই ইঞ্জিনের কিছু সিম্বল দেখাচ্ছে, সেটাইও এখন দেখছে কেন এটা দেখাচ্ছে। গাড়িটা খোলা হয়েছে কিন্তু কিছুই তো বোঝা যাচ্ছে না। এই করে 7:30 বাজতে যাচ্ছে এখন। তেল নেই অত বেশি, তো সেই কারণের জন্য ভেতরের রাস্তা দিয়ে আমরা যাচ্ছি। আগে তেল ভরবো, তারপরে যাবো। আর কালকে সকালে গ্যারেজে কথা হলো, কাল সকালে মানে গ্যারেজের লোক যাবে, নাহলে গাড়ি মানে এই বাইকগুলোর তো এটাই মুশকিল যে আমরা মানে কিক স্টার্ট তো নেই, এটা একদম তোমার সবই ব্যাটারি স্টার্ট। তো সেই কারণে জন্য আমরা গাড়িটা নিয়ে কোথাও যেতেও পারবো না, লোকই আসতে হবে। পেট্রোল পাম্প সোজা কোন দিকে বললো? আমরা চলে এসেছি পেট্রোল পাম্পে, তেল ভরে তারপর আমরা দেখি কোথায় যাই। গজরাজ হুন্ডাই, এই দেখো দেখতে পাবে। এসছি মানে গাড়ি কেনার জন্য নয়, জাস্ট একটা কিছু একটু কোয়েরি করার জন্য এসছি আপাতত। যখন কিনবো তখন তো দেখতেই পাবে। এখন কিছু কেনার এরকম ভাবে সেরকম ভাবে কিছু প্ল্যানিং নেই, এখন জাস্ট একটু জাস্ট দেখার আছে কিছু। চোখটা কি বেশি না? ঠিক আছে, চলো যাওয়া যাক ভিতরে। দেখছি নতুন রান্নাটা যেটা আমরা দেখতে এখানে আছে ব্র্যান্ড আইটেম ভার্না। ক্রেটাটাও দেখছি, দেখো ডাকছে। এটা ক্রেটার, ওদের কোনো মানে ফ্রেশ নেই কিছু, টেস্ট ড্রাইভের একটা আছে, সেটাই আমরা দেখছি। ওখানে ভেনু রাখা আছে, না না আছে, দেরি হয়ে যাবে। ভেনু রাখা আছে এখানে, অরা শোরুম। এটার কোন ভেরিয়েন্ট? ক্রেটার সানরুফটা তো ঠিকই আছে, খুবই ভালো। সানরুফটা অনেকটাই বড় না, খুব সুন্দর। আর এটা কি পুরো কভার হয়? হয়তো আচ্ছা ওটাকে বন্ধ করে রেখেছি, মানে বৃষ্টি হলে ভিউটা নিতে পারবেন, আচ্ছা। মনরূপ নিতে পারবেন। বুট স্পেসটাও বেশ এটা ভালো। 60-40 স্প্লিট করা আছে, দেখুন 60-40 স্প্লিট করা আছে। দুজন গেলে লাগেজ বেশি, সেক্ষেত্রে ঠিক করে নাও। আমার বিশালই আমি তো বুঝতে অনেকটাই পুরোটাই বেড়ে যাবে। এটা যাচ্ছে, সেটা দেখলেই আমাদের বিয়ের কথা মনে পড়ে যায়। আমাদের বিয়েতেও সেম ঘোড়ার গাড়ি হয়েছিল। আমরা কোথা থেকে নিয়েছিলাম জানো? রানীগঞ্জ থেকে। রানীগঞ্জ থেকে এরকম ঘোড়ার গাড়ি। এই কত কোটি করলো ঘোড়াগুলো, তারও দেখাই। বুঝলে দেখবে, যেটা আছে অ্যাক্টিভা, হ্যাঁ হ্যাঁ। ভালো গাড়ি। চলে এসেছি চাঁদনি। এখনই আঙুর নেবে? না এসে নেবে। এদিকে তো আবার আসবো, তখন নেবো। এর আগে বয়ে নিয়ে যেতে হবে। চলো চলো যাও তো এদিকে। তো আমরা এখন আমাদের লাইট দেখতে এসেছি, আর মেনলি একটা ট্রাভেল অ্যাডাপ্টার দেখতে এসেছি। তো লেটস সি আবার যাই যদি। না না, এখন কভার দেখতে হবে না আর, কেন কি অলরেডি এইসব কভার তুমি নিতে চাইছো না। কি হবে? ওই যে ক্যানটা আছে জলের, ওটার উপরে জাস্ট লাগিয়ে দেবে, ওটার ট্যাপ সেন্সর ট্যাপ থাকলেই জল। এটার দাম এটার দাম আপনার 300 টাকা পড়ে যাবে। কি দেবে? কোথায় লাগাবে এটা? আরে জলের যে জারটা আছে, হ্যাঁ জারের উপরে জাস্ট বসিয়ে দেবে, হ্যাঁ। পাইপ থাকবে, ট্যাপ করলে জল চলে আসবে, মানে তোমাকে আর উল্টানোর দরকার পড়বে না। ওই যে ওই ব্ল্যাক বটলটা হুম, ভালো লাগছে না?
দেখবো কোনটা বলো? और पिंक ढाकना लास्ट ঠিক আছে ভালোই ভিড় হ্যাঁ আমাদের ফাইনালি লাইট নেওয়া হয়ে গেছে এখান থেকে নিয়ে নিয়েছি আমরা লাইট অনেক খুঁজে খুঁজে অনেক জায়গায় আমার এরকম ঝাড় টাইপের জিনিসগুলো খুব পছন্দ হয়েছিল কিন্তু এখন নেওয়ার কোথাও জায়গা নেই লাগানোর আগে দেখে আসতে হবে হঠাৎ নিয়ে নেবো নিয়ে লাগানোই যাবে না সেরকম নিয়ে তো লাভ নেই এই দোকানটাই বেশ ভালোই তোমরা চাইলে আসতেই পারো তো চাঁদনির একদম সোজা ঢুকে ও তোমাকে লোকেশনটা ভালো করে বলে দেবে এটা লোকেশনটা বলে দিও তো ভালো করে দোকানের নামটাও আমি বলে দেবো তোমাদের যদি দরকার লাগে এক্সস্ট ফ্যান দেখতে এই যে এইদিকের থেকে যতটা পারছি আমি তোমাদেরকে কভার করার চেষ্টা করছি তো এই দোকানটায় দেখা যাক যদি ভালো লাগে তাহলে নিয়ে নেব যা যা নেওয়ার ছিল সেগুলো নেওয়া হয়ে গেছে এবার টুনি লাইটটা দেখবো এখানে তো দেখেছিলাম এই টুনি লাইটটা দেখবো একটা ইচ্ছা আছে এবং পর্দাতে লাগানোর জন্য তো সেটা নেব তারপর চলে যাবো বুঝেছো এখানে দেখেছো লাইটে কি সুন্দর ভিডিও কেন পেয়ে গেছি এখানে নিয়ে নিয়েছি বাড়িতে গিয়ে কী কী নিয়েছি না নিয়েছি তোমাদের সাথে সব কিছু শেয়ার করব তোমাদের আমি লোকেশনও বলে দিচ্ছি এই দেখো এই সোজা এসে এখানেই সব দোকান থেকে আমি নিয়েছি এই দোকান থেকে নিয়েছি তোমরা চাইলে আসতে পারো নিতেও পারো তো আমি বাড়িতে গিয়ে তোমাদের সব কিছু দেখাচ্ছি ও বললো এখানে খুব ভালো লাস্সি নাকি তো সেই কারণে তুমি এখানে লাস্সি খেতে চলে এসেছি প্রাইস হচ্ছে লাস্সি 1 গ্লাস স্মল 35 বিগ গ্লাস 60 আমরা দুটো স্মলই খাবো এবার কড়াইটা জাস্ট দেখো যে বানাচ্ছে অনেক পুরনো দোকান হ্যাঁ অনেক পুরনো দোকান ও এটার নাম হচ্ছে বোম্বাই মিল্ক বার এই দেখো এখানে আমাদের লাস্সি হাজির 2 গ্লাস বড় সাইজ চলো খাওয়া যাক পুরো ঘেমে মানুষটা কাদা হয়ে এখন স্প্ল্যানেড তো যেহেতু একই রাস্তায় পড়বে তো আমার একটা ছোট ব্যাগ নিয়ে নেওয়ার ছিল যেটা হচ্ছে লাঞ্চ বক্সটা ক্যারি করার জন্য তো সেটা আমি একবার দেখতে এলাম যদি পাওয়া যায় এখানে চলো দেখা যাক আমার পছন্দ হয়ে গেল এই বাগটা हाँ वो रेडी आता है এখানে তো একটু কম মনে হচ্ছে नहीं नहीं वैसी आता है कम नहीं ये अगर दूसरा पीस है तो एक ही पीस है देखिए सब में आता है वैसा झूठ बोल के अरे नहीं लेगा देखिए हाथ दिए अच्छा वो रेडी आता है हम लोग नहीं बनाते दादा हम लोग बनाते तो फाड़ के भर देते वो भी सही है हमको क्या है ये ना आप ब्लॉग बनाइए ना दीदी খুবই সুন্দর বাগটা আমার পছন্দ হয়েছে বেশ বড় আগেরবারও এসেছিলাম আমি দেখছিলাম তখন এটা বাট পাওনি হ্যাঁ আমি এটা দুর্গাপুরে দেখছিলাম এরকম বড় আমি চাইছিলাম অনেক দিন ধরে তো লেটস সি ভালোই তো লেগেছে আমার অনেক দিন ধরে ইচ্ছা এই বাগে তো চলো নেওয়া যাক নাকি ভালো লেগেছে তোমার থ্যাংক ইউ ভাইয়া আরও যদি কারোর ইচ্ছা হয় তাহলে অবশ্যই এখানে আসবে এই একদম ইউআমোরে সিটি মার্টের একদম শ্রীরাম মার্কেটের সামনে হ্যাঁ আর এই সিটি মার্টটাও তো উল্টো দিকেই একদম এই যে দাদা आइए रमजान का महीना है 50% ऑफ दीदी को 50% ऑफ दिया आप लोग को भी दे आइए থ্যাংক ইউ কিছু ওর একটা বেল্ট নেওয়ার ছিল আগের দিন এসেছিলাম তখন বললাম বেল্টটা নিয়ে নাও তখন নিল না এখন বলছে যে যখন এখানে এলাম তখন আমার দেখো পুরো গ্রিন কাজলটা স্মাজ হয়ে গেছে কিন্তু ভালোই লাগছে এটা আইলাইনারে কাজ হচ্ছে রাত্রেবেলায় মানে এখানটা দাঁড়ালাম ভিক্টোরিয়ার ছবিটা তুলবো বলে জাস্ট রাতের ভিক্টোরিয়া জাস্ট দেখো কি সুন্দর ভিউটা হ্যাঁ তো আমাদের এই দেখো ওয়াও আমি নিজেও কখনো দেখিনি এই টাইমটায় রাত্রেবেলা তো এবার আমরা বাড়ির দিকে এগোচ্ছি আমাদের যা যা নেওয়ার মানে আজকে আমি খুবই হ্যাপি মানে আগের দিন এসপ্ল্যানেডে এসে আমি কিচ্ছু নিতে পারিনি কিচ্ছু না যা দেখছিলাম তাই লাগছিল চলো আরেকবার দেখাই গেটের সামনে দেখো জাস্ট Exit the roundabout onto Queensway. এখন 10:30 হালাত পুরো ঢিলা একভাবে গেছি একভাবে ফিরেছি আর
গ্রিন আইলাইনার মানে কাজলটা পুরো দেখো, পুরো আইশ্যাডোর কাজ করেছে। এটা তোমাদের আগেও দেখালাম। তো এই হ্যাকটাও তোমরা চাইলে করতে পারো। একটু কাজলটাকে নিয়ে জাস্ট এরকমভাবে হালকা স্মাজ করে নেবে। সুগারের কাজল, এটা 250 অ্যারাউন্ড দাম আছে এটা। তো তোমরা চাইলে আমি লিঙ্কটা ডেসক্রিপশনে দিয়ে দেবো। এটার ব্লুটাও আছে আমার কাছে, গ্রিনটাও আছে। এটা আমি নাইকা থেকে অর্ডার করেছিলাম, তো সেটা দিয়ে পুরো গ্রিন আইশ্যাডো হয়ে গেছে এটা। তো যাই হোক, এবার তাতে ফ্রেশ হয়ে নেবো। ও এখন আমাদের তো বাইকটা স্টার্ট হচ্ছে না, তোমাদের যাওয়ার সময় দেখালাম এই বাইকটা স্টার্ট হচ্ছে না। তো সেই কারণের জন্য আমরা স্কুটি নিয়ে গেছিলাম আজকে পুরো রাস্তায়। তো খুবই কমফোর্টেবল জার্নিটা হয়েছিল। আর কালকে সকালবেলা গ্যারেজের মানে গাড়িটা তো স্টার্ট করে গ্যারেজ অব্দি নিয়েও যাওয়া যাচ্ছে না। তো সেই কারণের জন্য কালকে সকালেই ওনাকে বলে দেওয়া হয়েছে উনি আসবেন। এবার কল করে নেবো, যদি ভুলে যায়, ওরা তো অনেক রকম কাজে থাকে, তো এসে দেখে দিয়ে যাবো। এসেছিলাম, তোমরা দেখলেই আসার পরে প্রচুর টায়ার্ডনেস, এত লাগলে কিচ্ছু খাওয়ার ইচ্ছা করছিল না। অথচ বাইরেও কিন্তু কিছুই খাইনি, ওই 1 গ্লাস লাস্সি খেয়েছিলাম। আর ওটা লাস্সিটা খুবই হেভি ছিল, এটা মানতে হবে। তারপরে একটা কোল্ড ড্রিঙ্ক নিয়েছিলাম, বাট কোল্ড ড্রিঙ্কটা সেভাবে খাওয়া হলো না, তাই না? একটু খাওয়া হলো কিন্তু সেভাবে মজা পাইনি কোল্ড ড্রিঙ্কটা খেয়ে আজকে। ঠান্ডা ছিল নো ডাউট, ঝাঁঝও ছিল যেমন যা হয়। আর এসে আমার এত কোমরে ব্যথা করছে, আমি আর পারছি না, আমি কোনো রকমে খেলাম। রাতও হয়ে গেছে, এখন খেয়ে দিয়ে এবার শুয়ে পড়বো। আর একদম মানে শরীরটা অবশ্যই সব দেখানো হবে, কি কেনা হয়েছে না হয়েছে। তো আজকের ব্লগ এখানেই এন্ড করবো, আর বেশি টানতে একদমই পারছি না। তো যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, সাবস্ক্রাইব এন্ড কমেন্ট এন্ড শেয়ার উইথ ইউর ফ্যামিলি এন্ড ফ্রেন্ডস। এন্ড যেমন আমরা বলি প্লিজ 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 প্রেস দ্য বেল নোটিফিকেশন আইকন so that you get all the notifications on our YouTube channel. কালকে তো গাড়ি সারানোর আসবে, তো ওটা নিয়ে থাকবে ব্লগে, তো সেটা তোমরা দেখতে পাবে পরের দিনের ব্লগে। যাই হোক, তো চলো ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে শেয়ার করতে থাকো, একটু প্লিজ হেল্প করো, একটু গ্রো করতে। অনেকদিন ধরে চালিয়ে যাচ্ছি, তোমাদের থেকে একটু হেল্প সাপোর্ট এখন আলোচনার মধ্যে এভরিডে কমে যাচ্ছে। তো প্লিজ কমিও না, অ্যাটলিস্ট একটু বাড়ানোর চেষ্টা করো, ওইটুকুই এক্সপেকটেশন তোমাদের থেকে। তো চলো ভালো থেকো, সুস্থ থেকো, কালকে আবার আসবে নতুন ব্লগ নিয়ে। গুড নাইট, টাটা, টেক কেয়ার। কালকে সানডে, মানডে রকম ব্লগ হবে। তো চলো টাটা।